আমরা এখানে টেলিভিশনটি খুলে নিতেছি, দেখতে পাচ্ছেন কি প্রবলেম। এখানে যে ধরনের প্রবলেমগুলো দেখতে পাচ্ছেন, কত ময়লা, এত ময়লা, যেটি রাস্তার পাশে টিভিটি ছিল, তো এত ময়লার কারণে সেটি প্রবলেম সাধারণ হতেই পারে, একদম হওয়ারই কথা। তো আমরা সেটি পরিষ্কার করে নিই। এই ধরনের ময়লা হলে তো বুঝতেই পারবেন আপনারা যে সেটি প্রবলেম হতেই পারে। দেখতে পাচ্ছেন সেটি ধরার মতো কোনো অবস্থা সিরিয়াস। তো আমরা এটি আগে এখানে এখানে এত ময়লা থাকলে তো হতেই পারে সাধারণ সমস্যা, হরিজন্টাল ভার্টিক্যাল এই ধরনের প্রবলেমগুলো হবে। অনেক ধরনের পাওয়ার সাপ্লাইয়ের সমস্যা হবে, চ্যানেল বক্সের সমস্যা হয়, এত ময়লা যেটি বলার ভাষা নেই। অবস্থা এত ময়লা থাকলে কি সম্ভব? তো ভিউয়ার্স, এখানে আমরা এখানে ডিভোজিন যে কয়েলটি রয়েছে সেটি আমরা রিমুভ করে নেই, এবং এসি কেবলটি রয়েছে যেটি 250 ভোল্ট সেটিও রিমুভ করে নেই। এবং এখানে স্পিকার সাউন্ড কেবল রয়েছে, এখানে সাউন্ড কেবল এবং সেন্সর কেবল, কিপিট কেবলটি রয়েছে, ভিডিও পোর্ট কেবল রয়েছে। তো সবগুলো আমরা এখানে রিমুভ করে নিলাম। আর এত ময়লা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।